হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুমাইয়া। আই হোপ সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমার বার্থডে, তাই আমি ভাবলাম কেননা একটা বার্থডে ব্লগের ভিডিও বানানো যাক। তো তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার বার্থডেতে সারাদিন কি কি করি। তাই আজকে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি অ্যান্ড উঠে বাহিরে দেখি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির কারণে ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো আমি এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি নাস্তা খেতে বসে পড়েছি, আর আজকে সকালে নাস্তায় ছিল পরোটা আর গরু মাংস। আমার কাছে কিন্তু সকালে পরোটা আর গরু মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার আমার মতো সকালে পরোটা আর গরু মাংস ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো নাস্তা খাওয়ার পর আমি একটু পুরো ঘরটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম, আর আমার পড়ার টেবিলটা অনেক বেশি এলোমেলো হয়েছিল, তাই আমি ভাবলাম একটু গুছিয়ে নেওয়া যাক। তো এতক্ষণ ঘর গোছানোর পর আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, তাই আমি এখানে একটু পেঁপে কেটে নিয়েছি। আর পেঁপে খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এই পেঁপেটা অনেক মিষ্টিও ছিল। তো আজকে যেহেতু বার্থডে, তাই আমি ভাবলাম কেননা একটু স্কিন কেয়ার করা যাক, তাই আমি এখানে একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি। তোমরা যদি চাও যে আমি এই ফেস প্যাকটা কীভাবে বানিয়েছি অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের সাথে এটা শেয়ার করার। তো আজকে হচ্ছে আম্মু আমার জন্য এখানে অনেক কিছু রান্না করছিল, যেগুলো যেগুলো খেতে আমি অনেক বেশি পছন্দ করি। তো আমার কাছে কিন্তু রূপচাঁদা মাছ খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আব্বু আজকে আমার জন্য এখানে অনেক বড় বড় রূপচাঁদা মাছ এনেছে। তো আম্মু এখানে অনেক মজা করে রূপচাঁদা মাছগুলোকে রান্না করেছিল। তো এখন হচ্ছে আমি খেতে বসে পড়েছি, অ্যান্ড আজকে সবগুলো আইটেমই আমার অনেক বেশি ফেভারিট। আর আমার কাছে এখানে সবচেয়ে বেশি ভালো লাগে আম্মুর হাতের এই মুরগি রোস্টটা, এটা খেতে অনেক বেশি ইয়াম্মি হয়। তো এত কিছু খাওয়ার পর এখন হচ্ছে আমি একটু 7 আপ খেয়ে নিচ্ছি, অ্যান্ড আমার কাছে কিন্তু 7 আপটা অনেক ভালো লাগে খেতে। তোমাদের কাছে কার কোনটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই
তো এটা হচ্ছে আমার সিম্পল একটা বার্থডে ড্রেস, আর এই ড্রেসটা আমাকে গিফট করেছে আমার খালামণি। উনি এটা আমার জন্য ইউকে থেকে এনেছে। আমার কাছে কিন্তু ড্রেসটা অনেক বেশি প্রিটি লেগেছে। এটা দেখতে যেমন সুন্দর, পরতেও অনেক বেশি কমফোর্টেবল। তো এখানে হচ্ছে আমি আমার মেকআপগুলো নিয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু বার্থডে, তাই আজকে তো একটু সুন্দর করে মেকআপ করতে হবে। তো এই তো আমি রেডি হয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই তো এটা হচ্ছে আমার বার্থডে কেক, আর বার্থডে কেকের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমার তো অনেক বেশি ভালো লেগেছিল। তো আমি ছাদে চলে এসেছি এখানে কিছু ফটো আর ভিডিও করার জন্য। আর আমার ড্রেসের সাথে কিন্তু আমার বার্থডে কেকটা পুরো ম্যাচিং হয়ে গেছিল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো এখন হচ্ছে আমি আমার বার্থডে কেকটা কাটছিলাম, আর কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি ছিল। তো এখন হচ্ছে আমার ছোট বোন আমার জন্য গিফট এনেছে, আর দেখো গিফটের প্যাকেটটা কত সুন্দর করে করেছে। আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে। তো আমি এখন বসে পড়েছি গিফটগুলোকে আনবক্সিং করার জন্য, আর আমি অনেক বেশি এক্সাইটেড দেখার জন্য যে ও আমাকে কি কি গিফট দিয়েছে। তো ও এখানে আমার জন্য অনেক সুন্দর একটা নোট লিখেছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে আম্মু আমার জন্য গিফট এনেছে, অ্যান্ড আম্মু আমাকে অনেক সুন্দর একটা হিজাব দিয়েছে, যেটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। তো এই গিফটটা আমার খালামণি আমার জন্য ইউকে থেকে এনেছে, আর এই ওয়াচটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার তো বার্থডেতে গিফট পেতে অনেক বেশি ভালো লাগে। কার কার আমার মতো বার্থডেতে গিফট পেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো এই ছিল আমার বার্থডে গিফট, আর আমার কাছে কিন্তু আমার সবগুলো বার্থডে গিফটই অনেক বেশি পছন্দ হয়েছে। তো এটাই ছিল আমার সিম্পল একটা বার্থডে ব্লগ। আই হোপ তোমাদের কাছে আমার বার্থডে ব্লগটা ভালো লেগেছে। তো তোমাদের কাছে যদি আমার বার্থডে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমরা নেক্সট কি ভিডিও দেখতে চাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।